দেখো বান্দরের মতো কাছে উঠছে। তো আমাদের সেটা পুরোপুরি কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তো আজ আবারও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও। তো আজকের ভিডিওটা থাকছে একটি বাউল প্রোগ্রাম সাউন্ড সেটআপে আমরা কী কী ইউজ করবো না ইউজ করবো সেগুলোই তোমাদের দেখাবো। তো আমরা এখন ওই চোঙগুলো নিয়ে গেলে চোঙগুলো বাঁধবো, তারপরে আমরা পেয়ারগুলো নিয়ে যাবো। ওখানে আমাদের 2 পেয়ার সাউন্ড সেটআপ থাকবে, 2 পেয়ার মনিটর থাকবে, আর মোটামুটি 5-6 পিসের মতো চোঙ থাকবে। তো আমরা ধীরে ধীরে সেগুলো সেট করবো। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলটিতে নতুন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটি প্রেস করে দেবে। চলো আর বেশি ফ্যাট না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে আমাদের টোটো চলে এসেছে। তো আমরা মালগুলো লোড করে নিচ্ছি। তো এখন এই কিছু অ্যাম্পলিফায়ার আর চোঙাগুলো যাবে। তো আগে আমাদের কাজ চোঙাগুলো বাঁধা। তো ঠিক আছে, ভিডিওগুলো দেখতে থাকো, সঙ্গে থাকো। A few moments later. তো আমরা স্পটে পৌঁছে গেছি। তো এখন আমাদের চোঙাগুলো লাগানো হবে। তো এই গাছে আমরা 2টো চোঙা লাগাবো, আর এদিক থেকেই সামনের দিকে লাগাবো। তো আমাদের এই যে এখানে স্টেজ করেছে। তো আর 2টো চোঙা আছে, আমরা উপরে 3টা চোঙা লাগালাম। তো আরও 2টো চোঙা আছে, তো এগুলো আমরা ওই পিছন দিকে লাগাবো। দেখো বান্দরের মতো কাছে উঠছে। গজব বেজতি। তো আমরা সব এখানে আহুজার 40XT LT+ ইউনিট ইউজ করছি। তো এখন আমাদের সাউন্ড সেটআপগুলো লোড হচ্ছে। এই তো আমরা টোটো করে মালটা নিয়ে যাচ্ছি। তো বেশি দূর না, সামনেই। আমরা এখন 2টো টপ আর অ্যাম্পলিফায়ারটা নিয়ে নিলাম। তো এরপরে আবার বেসগুলো নিয়ে যাব। অনেক কবার যেতে আসতে হবে, আর এক জায়গায় মাল আছে, ওটাও নিয়ে আসতে হবে। তো চলো এখন যাওয়া যাক। তো আমাদের বেসগুলো নিয়ে চলে আসা হয়ে গেছে। তো বেসগুলো নামানো হচ্ছে। এই আমাদের লাইটের কাজও চলছে। One hour later. गान फटे तो फटे, नवाबी ना घटे।
A few moments later. তো আমাদের সেটআপ পুরোপুরি কমপ্লিট। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের 2 পেয়ার সেটআপ লাগানো কমপ্লিট, শুধু মনিটরগুলো বাকি আছে, ওগুলো পরে তুলে দেবো। তো এবার তোমাদের অ্যাম্পলিফায়ার সেকশনটা দেখিয়ে দেই। তো এখানে আমরা মনিটরের জন্য দেখতে পাচ্ছ আহুজা 500 ইউজ করেছি, আর এইদিকে আমরা এই পেয়ারটার জন্য আমরা ইউজ করেছি Dynatech 5000। আর এখানে আমাদের আরেকটা যেটা পেয়ার আছে ওটার জন্য আমরা স্ট্রেঞ্জের SP 4K ইউজ করেছি। আর এখানে আমাদের একটা 5 কিলো স্টেবিলাইজার আছে, আর এখানে একটা 5 কিলো স্টেবিলাইজার আছে। আর এছাড়াও আমরা ইউজ করেছি, এখানে দেখতে পাচ্ছ গ্রাফিক্স আছে আমাদের, আর নিচে আমাদের মিডি ভাব, আর তার নিচে আমাদের SLV কর্ডলেস। আর আমরা এখানে মিক্সার ইউজ করেছি 32 চ্যানেল সাউন্ডক্রাফটের LX7। তো পিছনের কানেকশনগুলো তোমাদের দেখিয়ে দেই। তো এখানে আমরা মেন আউটপুট থেকে কানেকশন নিয়ে আমাদের এই গ্রাফিক্সে অ্যাম্পলিফায়ারের উপরে যে গ্রাফিক্সটা লাগানো ছিল এখানে আমরা ইনপুট করেছি। তারপরে এখান থেকে আউটপুট নিয়ে আমরা অ্যাম্পলিফায়ারে ইনপুট করে দিয়েছি। আর এখান থেকে আমরা অক্স আউটপুট নিয়ে আমরা এখানে আহুজার অ্যাম্পলিফায়ারে আমরা ইনপুট করেছি। আর এখনও আমাদের চুঙার আর একটা মনিটরের মেশিন এখনও আসেনি, আসতে পারে ওটাও সেট করব। তো আসেনি বলা ভুল, অ্যাম্পলিফায়ারগুলো আমাদের মণ্ডপের ওখানে এক সেট মনিটর বাজছিল আর চোঙগুলো বাজছিল। তো অ্যাম্পলিফায়ারগুলো আমাদের মণ্ডপের ওখানেই ছিল, তো ওটা পুজো শেষ হলে আমরা এখানে নিয়ে আসবো। আমাদের টপগুলোতে তোমার 500 ওয়াট করে স্পিকার লাগানো আছে, সব পি অডিও। বেসেও আমাদের পি অডিও স্পিকার লাগানো আছে সব। সেটা পুরোপুরি কমপ্লিট, এখনও আমাদের মেন কানেকশন দেওয়া হয়নি, মানে এসি লাইন এখনও দেওয়া হয়নি। তো সেই জন্য আমরা মালটা চেক করতে পারিনি। তো যখন মালটা চেক করবো তো সেগুলো ভিডিও দিয়ে দেবো। আমাদের সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের প্রোগ্রাম মোটামুটি 5:30 6টা থেকে শুরু হয়ে যাবে। তো আমি সেগুলো তোমাদের ভিডিও দিয়ে দেবো। 2000 years later. সেটআপ গুলা দেখা দিই নাকি আমাদের কি কি আসছে। হরে রাম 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 হরে হরে। সজনী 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 তোকে ঘোরাবো রঘুনাথপুরটা। কৃষ্ণ কৃষ্ণ একবার হরি হরি বল না রে ও মন পাখি কোথায় ছিল রে মধুমাখা হরিণা। নদিয়া নগরে সচি মাতার ঘরে, নদিয়া নগরে সচি মাতার ঘরে উদয় হলো নিমাই। আমি যখন আসছিলাম তখন ভূতের সাথে কথা হয়েছে, বলে যে আগে বাড়ি যাবে তাকে ভূত ধরবে, গলা কাটা ভূত। আরে উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে। কৃষ্ণ বলে বাহু তুলে একটু দাঁড়ান তো দেখি কারা কারা পারেন। দাঁড়িয়ে গেছে টানো, আরো জোরে টানো। আচ্ছা আমি যাই না, হবে না তাই না।
ও, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো চলুন গিয়ে শোনাবো গান। আর সত্যি খুব ভালো সাউন্ড, একদম চোখ বন্ধ করে খুব ভালো। তো গিয়ে শোনাবো কিছু গান। সুন্দরী কমলা সরজে মধুর রূপ সুরইরা ভালো কইরা বাজার কতখানা সুন্দরী কমলা নাচে। লা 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 আমি ঝুমুর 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 রানী ঝুমুর মাথা বলে জানি আমি ঝুমুর তুমি এলে মোর জীবনে সবই ছিল অভিনয়, বুঝিনি তো আগে অবশেষে আমায় কাঁদালে। কেন যে প্রিয়া তুমি রে মোর জীবনে ভালোবাসা দিতে, সবই ছিল অভিনয়, বুঝিনি তো আগে অবশেষে আমায় কাঁদালে। কেন যে আমায় তুমি গেলে গো ভুলিয়া, ও প্রিয়া যাব গো মরমে মরিয়া। শুরু হবো না যে আমার প্রথম প্রেম কাহিনী। তুমি ছাড়া এই জীবনে, তুমি ছাড়া এই জীবনে বাঁচবো কি করে বলো? বেঈমান প্রিয়া তুমি, राधे राधे जप करो, कृष्ण नाम रस पिया करो, राधा रानी की। তো ফ্রেন্ডস, তোমাদের সাউন্ড সেটআপটি কেমন লাগলো? সাউন্ড সেটআপটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। আর তোমরা যেভাবে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করতে থাকো। খুব তাড়াতাড়ি 1K সাবস্ক্রাইবারটা পূরণ করে দাও। যা যা চ্যানেলটিতে নতুন, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি প্রেস করে দেবে। তো আজকের মতো এখানে শেষ করলাম। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকো।